আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু জেসমিন কিচেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই রান্নার রেসিপি। তো চিকেন রেস্টুরেন্টের স্টাইলে কীভাবে রেস্টুরেন্টের মতো পারফেক্টভাবে চিকেন ফ্রাই বাসায় তৈরি করবেন খুব অল্প উপকরণ দিয়ে, সেই রেসিপিটি আজকে দেখাবো। আর অনেকের কিন্তু এই চিকেন ফ্রাইটা কিন্তু একদম পুরো রেস্টুরেন্টের মতো মচমচো করে বানাতে পারে না, তো তাদের জন্য আজকের এই রেসিপিটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতে দেখিয়ে দিচ্ছি যে চিকেন ফ্রাইটা কেমন মচমচে হয়েছে আর একদমই ভেঙে যায়নি। তো আমি প্রথমে এরকম চিকেনটা এইভাবে কেটে কেটে নিচ্ছি। আমি এখানে প্রায় 6-7 পিসের মতো মুরগির রান নিয়েছি। রানগুলো কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে মুরগির বুকের মাংস বা রানের মাংস যে কোনো কিছুই নিতে পারেন। তো আমি এভাবে মাংসটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি যেন মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে চলে যায়। এবার একটা লেবু আমি এরকম করে কেটে নিচ্ছি। আমি এই 2 টুকরা লেবু এখানে দিব, যার জন্য আমি 2 টুকরা লেবু কেটে নিয়েছি। এবার আমি মাংসগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। মাংসের মধ্যে আমি লেবুটা খুব ভালোভাবে চেপে দিয়ে দিচ্ছি। লেবুর রস কিন্তু এই রেসিপিতে অবশ্যই দেওয়া লাগবে। লেবুর রস না দিলে কিন্তু মুরগির একটা গন্ধ থেকে যাবে। তো লেবুর রস দিলে কি হয় যে এই চিকেনের গন্ধটা কিন্তু আর থাকে না, আর খেতেও ভালো লাগে। তো আমি চিকেনগুলো কিন্তু লেবুর রসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি রসুন বাটা। আমি এখানে 1 টেবিল চামচের মতো রসুন বাটা, 1 টেবিল চামচের মতো আদা বাটা দিয়েছি। সয়া সস দিয়েছি 2 টেবিল চামচের মতো। শুকনো মরিচ দিয়েছি 1 টেবিল চামচের মতো, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। দিয়েছি গোলমরিচের গুঁড়া। আমি এখানে 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। মশলাগুলো আমি খুব ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। মাংসের গায়ে মশলাটা খুব ভালোভাবে কোট করে নিতে হবে। মশলার গায়ে মাংসটা খুব ভালোভাবে কোট করা হয়ে গেলে এবার আমি রেস্টে রেখে দেবো প্রায় আধা ঘন্টার মতো। মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে কোট করা হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। মাংসটা রেস্টে দিয়ে আমি এবার বানিয়ে নেব শুকনো উপকরণ। তো শুকনো উপকরণের জন্য আমি এখানে ময়দা দিয়েছি 1 কাপের মতো, দিয়েছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচের মতো, দিয়েছি লবণ 1 চা চামচের মতো, বেকিং সোডা দিয়েছি 1 চা চামচের মতো, দিয়েছি মরিচের গুঁড়া। এখানে আমি মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচের মতো, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। এবার সবগুলো উপকরণ কিন্তু একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে মাংসটা আগে থেকে কোট করে রেখেছিলাম আধা ঘন্টা পর, মাংসটা আমি এই শুকনো উপকরণের ভিতরে দিয়ে দিব। আর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দাটা মাংসের গায়ে ভালোভাবে মাখিয়ে নিব। যখন মাংসের সারা গায়ে ময়দাটা এভাবে লেগে যাবে, এ পর্যায়ে আমি একটা বাটিতে পানি নিয়েছিলাম, পানির মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি। পানির মধ্যে আমি মাংসটা 1 মিনিট মতো রেখে দিয়েছি। 1 মিনিট পর মাংসটা তুলে আমি আবার ময়দার মধ্যে দিয়ে দিব। তারপর আবার ময়দাটা কিন্তু মাংসের গায়ে খুব ভালোভাবে এভাবে মাখিয়ে নিব ঘুরিয়ে ঘুরিয়ে। যখন মাংসের গায়ে খুব ভালোভাবে ময়দাটা এরকম মেখে যাবে, এ পর্যায়ে আমি উঠিয়ে তেলে দিয়ে দিব। তো তেলটা কিন্তু আমি আগে থেকেই গরম করতে দিয়ে রেখেছিলাম। এবার আমি তেল গরম হয়ে গেলে চিকেন পিসটা আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার ভেজে নিব এক সাইড করে। এভাবেই কিন্তু সবগুলো চিকেন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো মাংস একই নিয়মে বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। মাংসর গায়ে কিন্তু ময়দাটা আপনারা খুব ভালোভাবে কোট করবেন, না হলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তেল দেখতে পাচ্ছেন তেলের মধ্যে কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি সবগুলো চিকেন। তো চিকেনটা কিন্তু আপনারা অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভাজার চেষ্টা করবেন, না হলে কিন্তু
মাংসের মধ্যে কাঁচা থেকে যেতে পারে আর খেতেও একদমই ভালো লাগবে না। তো আমি একদমই আমার চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখেছি। এবার সবগুলো চিকেন কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তেলটা ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এবার আমি সার্ভ করে নিয়েছি চিকেন ফ্রাইগুলো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই ক্রিস্পি আর সুস্বাদু হয়েছে। তো যারা এভাবে চিকেন ফ্রাই বানাতে চান বাসায়, তো তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, একদম রেস্টুরেন্টের মতো হবে। আর যেহেতু রেস্টুরেন্ট থেকে কেনার থেকে কিন্তু বাসায় বানানোটাই অনেক বেশি স্বাস্থ্যসম্মত। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।